আমাদের চোখের সামনেই এখন গুপ্তধনের চিচিং ফাঁক অবস্থা আর কি। আইফোন অ্যাপেল কোম্পানিকে এই জায়গায় রোস্টিং করাই উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। বন্ধুরা, এই মুহূর্তে আইফোন 10 এর আরও একটি ভিডিও আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আর আমি যখন আইফোন 10 রিপেয়ারিংয়ের জন্য যে টুলটি আছে সেই টুলটি সম্পর্কে ভিডিও দিয়েছিলাম, তখন আপনাদের অনেক ইতিবাচক কমেন্ট পেয়েছি এবং পরবর্তী ভিডিওটি আপনারা দেখতে চেয়েছিলেন। পরবর্তীতে আইফোন 10 ডিসেম্বলির একটি ভিডিও দিয়েছিলাম, সেখানেও আপনাদের ইতিবাচক অনেক সাড়া পেয়েছিলাম। বন্ধুরা, আজকে আমরা দেখাবো আইফোন 10 রিপেয়ারের ক্ষেত্রে যখন মাদারবোর্ড আমরা আলাদা করব। কারণ আমাদের আইফোন 10 যে মাদারবোর্ডটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ডুয়েল একটি মাদারবোর্ড, দুটা একসঙ্গে এভাবে দুই পার্টকে এক জায়গায় করে এই মাদারবোর্ডটা তৈরি করা হয়েছে এবং ভিতরে পার্টস থাকে। আইফোন 10 এর যে কোনো ধরনের হার্ডওয়্যারের কাজ করতে গেলে অবশ্যই আমাদেরকে এই বোর্ডটাকে পৃথক করতে হবে। আর এই বোর্ডটা পৃথক করার জন্য অবশ্যই একটা যোগ্য টেকনিশিয়ানের প্রয়োজন আছে। যেমন তেমন টেকনিশিয়ানের জন্য এই কাজটি আসলে সো টাফ। বন্ধুরা, আসুন দেখা যাক যে আমরা কিভাবে আইফোন 10 এর মাদারবোর্ডগুলোকে আলাদা করতে পারবো এবং আলাদা করার পরে ভিতরে হার্ডওয়্যারের কাজের সুযোগ পাবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই ভিডিওটিতে 500 কমেন্ট, 500 লাইক, 500 শেয়ার যদি হয়ে যায় তাহলে অবশ্যই পরবর্তী পর্ব আমি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এখান থেকে 500 কমেন্ট দাতার মধ্যে আমি একজন ব্যক্তিকে বিজয়ী ঘোষণা করব, যে ব্যক্তিটা আইফোন 10 রিপেয়ারিংয়ের যে টুলটি আছে কমপ্লিট সেটআপ আমি তাকে আমার পক্ষ থেকে উপহার হিসেবে দিব। এবং আমি চেষ্টা করব সরাসরি বাংলাদেশের যেই জেলায় হোক না কেন আমি নিজে সশরীরে উপস্থিত হয়ে সেই উপহারটি তার হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আসুন ভিডিওটি দেখি এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি কথা দিয়েছিলাম যে আইফোন 10 ডেড রিপেয়ারের জন্য আমরা সেকেন্ড পার্ট আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে সেকেন্ড পার্টের মধ্যে আমাদের যে টিউটোরিয়ালটা থাকবে সেটা হচ্ছে আইফোন 10 এর যে মাদারবোর্ডটা আছে, মাদারবোর্ডের দুইটা অংশ আছে, আমরা দুইটা অংশকে কিভাবে আলাদা করতে পারি সে বিষয়টি আমরা এই মুহূর্তে দেখব। আমাদের হাতে দেখতে পাচ্ছেন যে আইফোন 10 একটি প্ল্যাটফর্মের উপরে এটাকে মাদারবোর্ডটাকে আটকানো হয়েছে এবং এখানে শোয়াই রেখেই তাকে আমরা অপারেশন করব। এবং আজকে এই মাদারবোর্ডটা আলাদা করার বিশেষ টিউটোরিয়ালটা সবাইকে উপভোগ করার জন্য বিশেষ অনুরোধ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই আমরা ধৈর্য সহকারে অপেক্ষা করব। প্রথমেই এখানে যে আমাদের 14টা বেজ আছে, প্লাস্টিকের বেজ, এই বেজটাকে সেভ করতে হবে, কারণ এই বোর্ডটা এখান থেকে এই পর্যন্ত আমাদের আলাদা হবে। এই সাইডে সিম চেম্বারটা থাকবে। যেহেতু আমাদের উপরে বেজ আছে প্লাস্টিকের বেজ, অতএব এই জায়গাটা একটু রিস্কি। এখানে আমরা হিটসিং পেপার দিয়ে এটাকে ঢেকে দিব আর তারপরে আমরা হটগান ইউজ করব এবং এটাকে সেফলি আমাদেরকে রিমুভ করে নিয়ে আসতে হবে। সেকেন্ড পার্টে আমরা শুধুমাত্র দেখব যে আমাদের বোর্ডটাকে কিভাবে আলাদা করা যায়। আর পরবর্তীতে আমরা এই বোর্ডটা রিপেয়ারের আর একটা পার্ট দেখব এবং তারপরে যেটা দেখব সেটা হচ্ছে যে বোর্ডটাকে দুটা একসঙ্গে করে আবার রিভলভিং করে কিভাবে আমরা বসিয়ে দিতে পারি। তাহলে আমাদের ইন টোটাল পার্ট হবে, প্রথমে আমরা এই টুলসটাকে আনবক্সিং করেছিলাম এক, তারপরে আমরা দ্বিতীয়ত ফোনটাকে ডিসেম্বলি করেছিলাম 2, আজকে তৃতীয় পার্ট যেটা আমরা আইফোন X এর মাদারবোর্ডটাকে আলাদা করে দেখব। চতুর্থ পার্টে যাবে আমাদের বোর্ড রিপেয়ার। পঞ্চম পার্টে যাবে আমাদের বোর্ডটাকে আবার পুনরায় দুটা একসঙ্গে করে ফোনটাকে চালু অবস্থায় নিয়ে আসা। আমরা ফোনের অবস্থানটা জেনে নেব এই মুহূর্তে যে আসলে সেটটা আমাদের কি অবস্থায় আছে। আমরা এটা এখান থেকে ঢেকে ফেলার আগে মিটার দিয়ে চেক করে নিই যে আমাদের ফোনটা কি অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাটারি কানেক্টর আছে। ব্যাটারি কানেক্টরটা আপনারা লক্ষ্য করছেন যে এখানে ছোট্ট করে একটা প্লাস চিহ্ন দেওয়া আছে আর এই সাইডে মাইনাস, তার মানে এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। আর নেগেটিভ খোঁজার জন্য ব্যাটারি কানেক্টরের তো আমাদের আসলে ব্যাটারি কানেক্টরের প্রয়োজন হয় না। নেগেটিভটা আমরা মাদারবোর্ডের যে কোনো
গ্রাউন্ডে ধরলেই পেয়ে যাব। আমরা মাদারবোর্ডে একটা জায়গা ধরছি যেখানে আমাদের মিটার কন্টিনিউটি রেঞ্জে আছে, বিপ দিচ্ছে। অতএব এটা আমাদের এখানে থাকবে। আর মাদারবোর্ডে ব্যাটারি কানেক্টরের যে পজিটিভ সাইড সেখানে আমরা এখানে ধরবো, দেখতে পাচ্ছেন বিপ দিচ্ছে, তার মানে মাদারবোর্ডটা ফুল শর্ট আছে। আর আমরা এই মুহূর্তে দেখে নিই যে আসলে আমাদের সমস্যাটা কোথা থেকে আছে। আর সেটা দেখার জন্য অবশ্যই আমাদেরকে মাদারবোর্ডটা ডিসেম্বলি করতে হবে। কাজটা কিছুটা টাফ হবে, তারপরেও আমাদেরকে রিপেয়ার করতেই হবে এটা। যদি এই সেটের আইসি নষ্ট হয়েছে এবং সেই আইসিটা যদি আমরা মার্কেটে সাপ্লাই পাই, অবশ্যই এই ফোনটা ঠিক করা পসিবল। এবং ফোন ঠিক করার ক্ষেত্রে যেসব বিষয় আছে আমি সবসময় যেটা বলে থাকি যে ফোন যেমনই হোক যেটাই হোক, আমাদের কিছু জ্ঞান আমাদেরকে কাজ করতে সহায়তা করবে। আর সঠিক জ্ঞানের আওতায় এসে কাজ করা হলো সবচেয়ে উত্তম বলে আমি মনে করি। এখানে আর্ট নাইফ থাকলে ভালো হতো, আমরা ব্লেড ইউজ করতে পারি অথবা এই স্লিম ওপেনারটাও ইউজ করতে পারি এটাকে ওঠানোর জন্য। একটু সেফলি আমাদের বোর্ডটা যেহেতু এখান থেকে উঠে আসবে, এটা ইউজ করতে পারি আমরা ইচ্ছা করলে। এখান থেকে কিছুটা টেপ আউট করতে হবে, কারণ এই সাইডে হিটটা একটু ভালোভাবে আসছে না। প্লাস্টিকের বেসগুলোর কারণে আমাদেরকে একটু সাবধান হতেই হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা আইফোন 10 পুরোপুরিভাবে মাদারবোর্ডটাকে দ্বিখণ্ডিত করেছি। আর আমাদের চোখের সামনেই এখন গুপ্তধনের চিচিং ফাঁক অবস্থা আর কি। আইফোন অ্যাপেল কোম্পানিকে এই জায়গায় রোস্টিং করাই উচিত যে প্রায় 1,25,000 টাকা দামের সেটগুলোকে এভাবে মানুষের কাছে তুলে দিচ্ছে যেখানে রিপেয়ারিং করার সুযোগ খুবই কম। এটা খুবই দুঃখজনক। কোম্পানিগুলোর আসলে একটু হুঁশ হওয়া উচিত। আমরা তারপরেও চেষ্টা করবো ইনশাল্লাহ এটাকে রিপেয়ার করার। বন্ধুরা দেখতে পেলেন যে আমরা কিভাবে আইফোন 10 মাদারবোর্ডগুলোকে দ্বিখণ্ডিত করতে পারি। আশা করি ভিডিওটির মাধ্যমে ভালো লেগেছে। এর পরবর্তী পার্ট যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা মন্তব্য করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।